অনেক দূরের এক ছোট গ্রাম, শান্ত পরিবেশ, যেখানে সবুজ মাঠ, ফসলের ক্ষেত, গাছগাছালি আর খড় মাটির কুড়েঘর ছাড়া কিছুই দেখা যায় না। সে গ্রামের মানুষ কবুতর ভালোবাসত। তারা সকলেই কবুতর পালত। সেখানেই বাস করতেন একজন মোটা দাদু। তার মাথায় একটাও চুল নেই, মুখে চিরকাল হাসি লেগেই থাকত। গ্রামের সবাই তাকে মেঠু দাদু বলে ডাকত। গ্রামের পাখিরা তাকে অসম্ভব ভালোবাসত। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠে তিনি কুড়েঘরের সামনে বসে পাখিদের সঙ্গে কথা বলতেন। একদিন সকালে মেটু দাদু চৌকিতে বসে রোদ পোহাচ্ছিলেন আর নিজের মনে কথা বলছি। হঠাৎ একটি সাদা কবুতর উড়ে এসে তার মাথার ওপর বসে পড়ল। মেটু দাদু অবাক হয়ে গেল। মনে মনে বললেন, ওহো, আজ আমার মাথার ওপর আসন পেতে বসেছ? কবুতরটি যেন হেসে উঠল। ডানা ঝাপটে সে উত্তর দিল। মেটু দাদু বলতে লাগল, দেখো, আমার বাড়িতে আজ উৎসব বসেছে। আমার বন্ধুরা আমার টাক মাথায় বসেছে। তোরা কে কোথায় আছিস দেখে যা। ওদের জন্য কিছু খাবার এনে দে, আমি তাদের নিজ হাতে খাওয়াব। কবুতরগুলো উড়ে এসে তার হাতে এসে বসতে লাগল। তারপর মেটু দাদু খুশিতে একে একে সব কবুতরগুলোকে হাতে নিয়ে আদর করতে লাগল। কবুতরগুলোও আনন্দের সাথে একের পর এক তার হাতে এসে বসতে লাগল। কবুতরগুলো কিচিরমিচির করতে করতে যেন তাকে কিছু বলছে। মেটু দাদুও তাদের সাথে কথা বলছে। তারা যেন তাদের বন্ধুকে পেয়েছে। মেটু দাদু বলতে লাগল, ওরে, তোরা কেমন আছিস? তোরা কোন চিন্তা করিস না। তোরা আমার পরম বন্ধু। আমি আছি তোদের। তারপর দাদুর দুই নাতি খেলতে খেলতে তার পাশে চলে এলো এবং লাঠি হাতে মেটু দাদুর পাশ দিয়ে দৌড় দিল এবং বলতে লাগল, মেটু দাদু, তোমার মাথায় কবুতর, আমাদের ভয় লাগছে। মেটু দাদুর মনে পড়ে গেল তার সেই ছোটবেলার রঙিন দিনগুলোর কথা। তার বাবাও কবুতর ভালোবাসতেন। তার দাদুও কবুতর ভালোবাসতেন। আমি ভয় পেতাম, তারা আমাকে সাহস দিত। বলতো, কাছে আয় কবুতর, হাতে নে আদর করো, কিছু করবে না। সেই থেকে আস্তে আস্তে আমিও কবুতরের প্রেমে পড়ে গেলাম। এখন কবুতরগুলোও আর আমাকে ভয় পায় না। আমি তাদের খাবার দিতাম, আদর করতাম, তারা আমার বন্ধু হয়ে গেল। এরপর মেটু দাদু আয় আয় বলে ডেকতে লাগল গল। তার ডাকে আশেপাশের সকল কবুতর তার মাথার উপর ঘুরে ঘুরে উড়তে লাগল। মেটু দাদু বলতে লাগল, বুঝেছি বন্ধুরা, তোমাদের খুব খিদে পেয়েছে না? ঠিক আছে, তোমরা কোন চিন্তা করো না, তোমাদের এখনই খাবার দিচ্ছি। তারপর মেটু দাদু তাদের আনন্দের সাথে খাবার খাওয়াতে লাগল। আর নিজে নিজে বলতে লাগল, যদি সারা জীবন এভাবেই তোরা আমার সাথে থাকিস, তাহলে আর কিছু চাই না। ভালোবাসা ছড়িয়ে দিলে সবার মন ভরে যায়। হলদে রোদে মেটু দাদু আনন্দে বাচ্চাদের মতো নাচতে লাগল। এভাবেই তার দিনগুলো আনন্দের সাথে কেটে যাচ্ছিল।